10 জনে খেলেও ক্লাব বিশ্বকাপে মেক্সিকোর ক্লাব পাচুয়াকে 3-1 গোলে হারিয়ে জয়ে ফিরেছে রিয়াল মাদ্রিদ। সহজ জয় পেয়েছে আরও দুই বড় দল ইংল্যান্ডের ম্যানচেস্টার সিটি এবং ইতালির জুভেন্টাস। রোববার রাতে ক্লাব বিশ্বকাপে কোনো অঘটন ঘটেনি। 3 দেশের 3 বড় দল নিজেদের ম্যাচ জিতেছে। প্রথম ম্যাচ ড্র করার পর দ্বিতীয় ম্যাচে জয়ে ফিরেছে রিয়াল মাদ্রিদ। ইতালির ক্লাব জুভেন্টাস মরক্কোর ক্লাব ওয়াইদাদ এসিকে 4-1 গোলে হারিয়েছে। বড় জয় পেয়েছে ইংল্যান্ডের ক্লাব ম্যানচেস্টার সিটিও। সৌদি আরবের ক্লাব আল আইনকে 6-0 গোলে হারিয়েছে তারা। আগের ম্যাচে সৌদি আরবের ক্লাব আল হিলালের বিরুদ্ধে ড্র করেছিল রিয়াল, তাই প্রতিযোগিতায় টিকে থাকতে হলে এই ম্যাচ জিততেই হতো তাদের। ওয়ালটন আবারও মিলিয়নিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার। দলের সেরা তারকা কিলিয়ান এমবাপ্পেকে পায়নি তারা, ফলে ভিনিসিয়াস জুনিয়রের সঙ্গে ভালভার্দেকে জুড়ে দিয়েছিলেন কোচ জাভি অলনোসো। শুরুটা ভালো হয়নি রিয়ালের। 7 মিনিটের মাথায় পাচুয়ার সলোমন রন্ডনকে ফাউল করায় সরাসরি লাল কার্ড দেখেন রাউল এসেন্সিয়া। ফলে প্রায় গোটা ম্যাচ 10 জনে খেলতে হয় তাদের। তাতে জয় আটকায়নি রিয়ালের। 35 মিনিটে গোল করে দলকে এগিয়ে দেন জুড বেলিংহাম। প্রথমার্ধের বিরতির আগে দ্বিতীয় গোল করেন আর্দা গুলের। 70 মিনিটে ভালভার্দো গোল করে রিয়ালের জয় নিশ্চিত করে দেন। 80 মিনিটে এলিয়াস মন্টিয়েল 1 গোল শোধ করলেও তাতে লাভ হয়নি মেক্সিকোর ক্লাবের। গ্রুপের অপর ম্যাচে অস্ট্রিয়ার ক্লাব আরবি সালজবুর্গের বিরুদ্ধে গোলশূন্য ড্র করেছে আল হিলাল। তার ফলে গ্রুপ এইচে শীর্ষে মাদ্রিদ। 2 ম্যাচে 4 পয়েন্ট তাদের। একই পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে সালজবুর্গ। 2 ড্রয়ের সঙ্গে 3 নম্বরে রয়েছে আল হিলাল। 3 দলেরই সুযোগ রয়েছে নকআউটে ওঠার। তবে পাচুয়া পরপর 2 ম্যাচ হেরে প্রতিযোগিতা থেকে ছিটকে গিয়েছে। গ্রুপ জিতে থাকা 2 বড় দল জুভেন্টাস ও ম্যান সিটির জয়ের ধারা অব্যাহত। মরক্কোর ক্লাব ওয়াইদাদের বিরুদ্ধে আত্মঘাতী গোলে এগোয় জুভেন্টাস। 6 মিনিটে নিজেদের জালেই বল জড়িয়ে দেন বৌতউইল। 16 মিনিটে ব্যবধান বাড়ান কেনান ইয়েলদিজ। 25 মিনিটে লর্সের গোলে খেলায় ফেরে ওয়াইদাদ, কিন্তু দ্বিতীয়ার্ধে 69 মিনিটে ইয়েলদিজের দ্বিতীয় গোল খেলার ফয়সালা করে দেয়। সংযুক্ত সময়ে জুভেন্টাসের হয়ে 4 নম্বর গোল করেন দুসান ভ্লাহোভিচ। একেএম শামীম খান, কালবেলা।